Hello guys, this is Shamim from SMG Tech. Today we are back with another new video. আজকে আমরা আনবক্সিং করব এই যে একটি ব্লুটুথ স্পিকার দেখতে পাচ্ছেন। এই ব্লুটুথ স্পিকারটি এটি হচ্ছে একটি Huawei ব্লুটুথ স্পিকার। এই স্পিকার সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো আপনি যখন একটি স্পিকার কিনবেন, দেখুন এখন কেউ আর তারের তোরে যে স্পিকারগুলো আছে সেগুলো আর কিনতে চায় না, কারণ এগুলো ঝামেলা বেশি, সাইজেও বড়, সো এগুলো সাউন্ড কোয়ালিটিতেও সমস্যা। তো আপনি এই ধরনের একটি ছোট্ট ডিভাইসটিতে আপনি বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। তো আজকে এইটা সম্পর্কেই কথা বলবো এবং এটা আনবক্সিং রিভিউ সম্পূর্ণ হবে। সেই পর্যন্ত আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সো উইদাউট এনি ফার্দার ডু লেটস গেট স্টার্ট। এটি একটি আন্ডার 1500-র মধ্যে যেই ব্লুটুথ স্পিকার আছে সেইটার মধ্যে একটা। এটার প্রাইস অলমোস্ট 1500 টাকা। তো এই প্রাইসে এটার যে সাউন্ড কোয়ালিটি এটা আপনি বেস্ট পাবেন। আপনার একটা অন্যান্য কম্পিউটার বক্স যে বড় বড় সাইজের থাকে ওইটার চাইতে আপনি এটার আপনি বেস্ট কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। এবং আজকে আমরা সেই সম্পর্কেই কথা বলবো। দেন হচ্ছে এর যে স্পেসিফিকেশন, এটার সবচেয়ে খারাপ লাগে একটা যে বিষয়টা সেটা হচ্ছে এটাতে ব্লুটুথ 4.0 সাপোর্ট করে। এটাতে যদি ব্লুটুথ 5 দেওয়া হইতো তাহলে খুব ভালো হইতো। এটার মধ্যে আপনি মাইক্রো ইউএসবির মাধ্যমে এটাকে আপনি চার্জ দিতে পারবেন। এই চার্জের ব্যাকআপটা খুবই ভালো। এটা আমি অলমোস্ট 10 থেকে 15 দিন ধরে ইউজ করতেছি। সো এর যে চার্জিং ব্যাকআপ এটা অনেক ভালো। আপনি আরামসে 2 থেকে 3 দিন এটা আপনি চালাতে পারবেন। এটার মধ্যে আপনি কলিং ফিচার পাবেন, অর্থাৎ হচ্ছে এটাতে আপনি কথা বলতে পারবেন। সিআরএস চিপ দেওয়া হয়েছে এটার মধ্যে, এবং এর যে উপরের সাইডটা রয়েছে সেইখানে এর টাচ সেন্সিটিভিটি এরিয়াটা দেওয়া আছে। এই যে এইখানে আপনারা একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডটি আপনারা অবশ্যই স্ক্যান করে দেন এটা কিনবেন, কারণ এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে কপি জিনিস বা চাইনিজ যেই সুপার কপি জিনিস এগুলো অনেক বেশি। তো এইটা অবশ্যই আপনারা স্ক্যান করে দেখে নেবেন। আর এই যে এইখানে একটা প্রিন্ট দেওয়া আছে, এই প্রিন্টটা উঠানোর পরেই মূলত আপনি এই কিউআর কোডটি সম্পূর্ণ পাবেন। এই প্রিন্টটা যেন উপরে দেওয়া থাকে, এই Huawei যে সার্টিফিকেশন প্রিন্ট এটা যেন অবশ্যই দেওয়া থাকে, তাহলে এটা উঠায় দেন আপনি এটা চেক করবেন যে এটা অরিজিনাল নাকি কপি। ওকে, আর এই পাশে এই পাশে আরেকটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটিও আপনারা অবশ্যই চেক করে নেবেন। এই কিউআর কোডটির মাধ্যমেও আপনি এটা চেক করতে পারবেন। এই দুইটা চেক করে দেন আপনি এটা পারচেস করবেন। এই দুইটা যদি এক হয়ে থাকে তাহলে এটা কিনবেন, না হলে এটা আপনি কিনবেন না, কারণ এর অরিজিনাল যেটি থাকবে সেটার সাউন্ড কোয়ালিটি অবশ্যই অনেক ভালো থাকবে। তো মোটামুটি এই হচ্ছে এর বক্সটি। তো চলুন আমরা এটি আনবক্সিং করে দেখি এর বক্সের মধ্যে কি কি দেওয়া আছে। আনবক্সিং করার পর এই যে প্রথমেই আপনি যে ব্লুটুথ বক্সটি দেখতে পাচ্ছেন এইটাই আপনি প্রথমেই পেয়ে যাবেন। এই যে এটার ভিতরেই মূলত বক্সটি দেওয়া থাকবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটি ফোমের ভিতরে, যেন এটা প্রেশার না পড়ে, এটা যেন ভেঙে না যায়। ও আচ্ছা, আর বক্সের মধ্যে আর কি কি দেওয়া আছে সেটা আগে একবার দেখে নিই। বক্সের ভিতরে এরকম একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন, মানে হচ্ছে চার্জিং কেবল যেটা। দেন আপনি একটি ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। এই যে ম্যানুয়াল গাইড, চাইলে আপনি এটা পড়ে নিতে পারেন। আর তেমন কিছুই নেই বক্সের মধ্যে। দেন হচ্ছে এই যে আমাদের বক্সটি, চলুন আমরা এটা একটু খুলে দেখি। এই যে এরকম এর মধ্যে দেওয়া এই ছিল মোটামুটি। এর মধ্যে এটা থেকে খোলার পরে এরকম পেয়ে যাবেন। তো এই যে এই ব্লুটুথের যে সাইজটি মোটামুটি আমাদের পৃথিবীর মতো, এদিকেও চ্যাপটা এদিকেও চ্যাপটা। যাক, ভালোই লাগে দেখতে। আর এই যে এইখানে উপরের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি ভলিউম আপ এবং ভলিউম ডাউন একটি বাটন দেওয়া আছে। আর একটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ টাচ বার। এটা সম্পূর্ণ একটি টাচ বার, এটার মাধ্যমে টাচ করে আপনি এই ব্লুটুথ বক্সটি কন্ট্রোল করতে পারবেন। তো এই যে আর মাঝে একটি ব্লুটুথ চিহ্ন দেওয়া আছে। আর এই যে এই পাশে আর এবং এই পাশে একটি নেক্সট বাটন দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি নেক্সট করে মিউজিক চেঞ্জ করতে পারবেন। আর নিচের সাইডে সেই পাওয়ার অন অফ বাটনটি। এই হচ্ছে চার্জিং পোর্ট। এটার সাথে একটি চার্জিং ইন্ডিকেটর যেই লাইট থাকে, এর সাথে একটি চার্জিং ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। খুব ভালো একটি বিষয়। তো চলুন আমরা একটি পাওয়ার অন করে দেখি। পাওয়ার অন। এই যে এখানে লাইট ব্লিঙ্ক করা শুরু হয়ে গেছে। যাক, বিষয়টি খুব ভালো। এখন এই যে এখন প্রিপেয়ারিং হচ্ছে, সেই জন্য লাইটটি এখন লাফাইতেছে। তো চলুন আমরা ফোনের সাথে এটাকে একবার কানেক্ট করে দেখি। এই যে নামটিও খুব সহজেই চলে আসছে প্রথমেই। যাক, কানেক্ট তো হয়ে গেল। এবার আমরা একটি মিউজিক চালাই দেখি।
ও হ্যাঁ, আর এই যে নিচের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি লাইট, এই লাইটটি মোটামুটি জ্বলে। এই যে ভিতরে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা খুব সুন্দর ব্লিঙ্ক করে। আমি এর পারচেস লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেখান থেকে পারচেস করে নেবেন যদি আপনার কাছে এই ব্লুটুথ বক্সটি ভালো লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। স্টে টিউন উইথ SMG Tech and subscribe our channel. Goodbye.